ওয়াও, ওই দেখ বল্টু ফকিন্নি শুধু পানি খেয়ে বলছে, এই দেখ আমরা কালো আঙ্গুরের জুস খাবো, এই দেখ বরফের টুকরো দিয়েও খাচ্ছি। ওয়াও কি মজা রে। আরে খাগা, আমার কাছে সাদা পানি ভালো আছে। দাঁড়া, সাদা পানি খাবি তাহলে একটু বরফই খা। রাজু তুই এটা কি করলি, আমার পানি ফেলে দিলি। মা দেখো রাজু আমাকে অপমান করছে। আরে বাবা এই দেখ বাসা থেকে ফ্রিজ ধরে নিয়ে এসেছি, এর ভিতরে দেখ কত ফল ফলালি। এখন চল বরফ দিয়ে জুস বানিয়ে খা। হাই হাই রে, ওরা তো কত বড় বড় গিলাসে জুস খাচ্ছে। মা রাজু তো এখন হেরে যাবে। আরে রাজু কখনো হারবে না, এই দেখ আমরা স্যালমন ফিশ বরফ দিয়ে খাচ্ছি। ওরা তো দামি মাছ কখনো চোখেই দেখেনি। হাই হাই রে ফকিনি বল্টু, ওটা কি বানিয়েছে? ওরা তো দামি মাছ দিয়ে আইসক্রিম বানিয়ে খাচ্ছে। কি রাজু আর কখনো গরিবদের সাথে অহংকার করবে? যদি বাবাকে চাও তাহলে লাইক করো, যদি মাকে চাও তাহলে সাবস্ক্রাইব করো, যদি মা বাবা দুজনকেই চাও তাহলে লাইক সাবস্ক্রাইব দুটাই করো।